গুড মর্নিং স্টুডেন্টস। আজকে আমরা দি বুক অফ নেচার থেকে অ্যাক্টিভিটিগুলো করব। তোমরা দেখো অ্যাক্টিভিটি 1, আন্ডারলাইন দি অ্যাপ্রোপ্রিয়েট অল্টারনেটিভস। ইন্ডিয়া ইজ ইনফ্যাক্ট এ বিগ স্মল হিউজ পার্ট অফ দ্য আর্থ সারফেস। এটা কী হবে? স্মল। ওয়ান্স আপন এ টাইম দি আর্থ ওয়াজ টু কোল্ড ডার্ক হট। এটা কী হবে? এটা হবে হট। Fossils are a type of wild animal, one kind of hard rock, the remains of old living beings. এটা হবে the remains of old living beings. এরপরে অ্যাক্টিভিটি 2, হোয়াট মাস্ট উই ডু টু নো অ্যাবাউট দি টেল অফ দিস ওয়ার্ল্ড। এই যে প্রশ্নগুলো দেওয়া আছে, প্রশ্নের উত্তরগুলো তোমাদের সুবিধার্থে খাতার মধ্যে করেছি। হোয়াট মাস্ট উই ডু টু নো অ্যাবাউট দি টেল অফ দিস ওয়ার্ল্ড। এই পৃথিবীর গল্প জানতে গেলে আমাদেরকে কি অবশ্যই করতে হবে? হাউ ওল্ড ইজ আওয়ার আর্থ। আমাদের পৃথিবীর বয়স কত? হু রোম দি আর্থ বিফোর দি অ্যারাইভাল অফ হিউম্যান বিংস। মানুষ আসার আগে কারা পৃথিবীতে ঘুরে বেড়াতো? প্রথম প্রশ্নের উত্তরটা দেখে নাও। ইফ উই ওয়ান্ট টু নো সামথিং অ্যাবাউট দি স্টোরি অফ দিস ওয়ার্ল্ড অফ আওয়ার্স, we must think of all the countries and all the peoples that have inhabited it, and not merely of one little country where we may have been born. এবার বি নম্বরটা দেখো, আওয়ার আর্থ ইজ ভেরি ভেরি ওল্ড, মিলিয়ন্স অ্যান্ড মিলিয়ন্স অফ ইয়ার্স ওল্ড। সি নম্বরের উত্তরটা হচ্ছে অনলি অ্যানিমেলস রোমড দি আর্থ বিফোর দি অ্যারাইভাল অফ হিউম্যান বিংস। এই যে উত্তরগুলো কোথা থেকে নেওয়া হয়েছে দেখো। ইফ উই ওয়ান্ট টু নো সামথিং অ্যাবাউট দিস স্টোরি, হ্যাঁ, ইনহ্যাবিটেড ইট, বিন বর্ন। পৃথিবীর বয়স কত? আওয়ার আর্থ ইজ ভেরি ভেরি ওল্ড, মিলিয়ন্স অ্যান্ড মিলিয়ন্স অফ ইয়ার্স ওল্ড। বিফোর দি মেন কেম দেয়ার আর অনলি অ্যানিমেলস। তাহলে অনলি অ্যানিমেলস। ফিল ইন দি ব্ল্যাঙ্কস উইথ সুইটেবল ওয়ার্ডস ফ্রম দি টেক্সট। দি ফার্স্ট লেটার অফ দি ওয়ার্ডস আর গিভেন। প্রথম অক্ষরগুলো দেওয়া আছে। অ্যাজ এ সাবজেক্ট হিস্ট্রি, HISTORY, history is quite interesting. We have good relations with our neighboring country, COUNTRY, country. সেটা দেওয়া আছে। Plants need air, water and sunlight to grow, GROW. Can you imagine? IMAGINE. How big the universe is? You should study, STUDY, study. এই যে ওয়ার্ডগুলো আছে, এই ওয়ার্ডগুলো দিয়ে মিনিংফুল সেন্টেন্স তৈরি করতে হবে, অর্থাৎ বাক্য রচনা করতে হবে। ইন্টারেস্ট, সারফেস, ইনহ্যাবিটেড, টুগেদার, সায়েন্টিস্ট। ইন্টারেস্ট, আই ইন্টারেস্ট ইন রিডিং বুকস, বই পড়াতে আগ্রহী। সারফেস, দি সারফেস অফ দি আর্থ ওয়াজ হট, পৃথিবীর উপরতল খুব গরম ছিল। ইনহ্যাবিটেড, মেনি পিপল ইনহ্যাবিটেড ইন আওয়ার ভিলেজ, অনেক লোকজন আমাদের গ্রামে বসবাস করত। টুগেদার, উই ওয়েন্ট দেয়ার টুগেদার, আমরা সেখানে একসঙ্গে গিয়েছিলাম। সায়েন্টিস্ট, আই ওয়ান্ট টু বি এ সায়েন্টিস্ট, আমি একজন বৈজ্ঞানিক হতে চাই। এখন আমরা ইউনিট 2 পড়ব। ইউ রিড হিস্ট্রি ইন বুকস, বাট ইন ওল্ড টাইমস when men did not exist, surely no books could have been written. You read history in books, বইয়ে তুমি ইতিহাস পড়েছো। বাট ইন ওল্ড টাইমস, কিন্তু আগেকার দিনে, when men did not exist, যখন মানুষের অস্তিত্ব ছিল না,
শিওরলি নো বুকস কুড হ্যাভ বিন রিটেন, নিশ্চিতভাবে কোনো বই লেখা হয়নি। হাউ দেন ক্যান উই ফাইন্ড আউট হোয়াট হ্যাপেন দেন, তখন কি ঘটনা ঘটেছিল আমরা কিভাবে খুঁজে বের করব। উই ক্যান নট মিয়ারলি সিট ডাউন অ্যান্ড ইমাজিন এভরিথিং, আমরা শুধুমাত্র বসে থাকতে পারি না এবং কল্পনা করতে পারি না। দিস উড বি ভেরি ইন্টারেস্টিং, এটা খুব মজার। ফর উই কুড ইমাজিন এনিথিং উই ওয়ান্টেড টু অ্যান্ড উড দাস মেক আপ দি মোস্ট বিউটিফুল ফেয়ারি টেলস, কারণটা হচ্ছে আমরা অনেক কিছু জিনিস কল্পনা করতে পারি, যে কোনো জিনিস কল্পনা করতে পারি যা আমরা চাই, এবং এতে করে সুন্দর ফেয়ারি টেলস অর্থাৎ যেগুলোর কোনো অস্তিত্ব নেই, রোমাঞ্চকর গল্প তৈরি হয়, হ্যাঁ, অস্তিত্বহীন কোনো গল্প তৈরি হয়। বাট দিস নিড নট বি ট্রু অ্যাজ ইট উড নট বি বেসড অন এনি ফ্যাক্টস দ্যাট উই হ্যাড সিন, কিন্তু এগুলি সত্য হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এগুলো চোখে দেখা কোনো জিনিসের উপর ভিত্তি করে তৈরি হয় না। বাট অলদো উই হ্যাভ নো বুকস রিটেন ইন দোজ ফার অফ ডেজ, ফর্চুনেটলি উই হ্যাভ সাম থিংস which tell us a great deal as well almost as a book would. সৌভাগ্যবশত যদিও আমাদের লেখা কোনো বই নেই, তবুও সৌভাগ্যবশত কিছু জিনিস আছে যেগুলো একটা বইয়ের মতনই অনেক কিছু জিনিস আমাদেরকে জানায়। We have rocks and mountains and seas and stars and rivers and deserts and fossils of old animals. আমাদের কি রয়েছে? পাথর রয়েছে, পাহাড় পর্বত রয়েছে, সমুদ্র রয়েছে, নক্ষত্র রয়েছে, নদী রয়েছে, মরুভূমি রয়েছে এবং জীবাশ্ম রয়েছে। These and other like things are our books of the earth's early story. এইগুলি এবং এই রকম আরও অনেক জিনিস পৃথিবীর আগেকার গল্পের বই। And the real way to understand this story is not merely to read about it in other people's books, but to go to the great book of nature itself. রিয়াল ওয়ে, সত্যিকারের পথ, পৃথিবীর গল্প, এই গল্প বোঝার জন্য সত্যিকারের উপায় হলো শুধুমাত্র অন্যের বই পড়া নয়, তাছাড়াও সরাসরিভাবে আমাদের প্রকৃতিতে যেতে হবে। ইউ উইল, আই হোপ, soon begin to learn how to read this story from the rocks and mountains. আমি আশা করি তুমি শীঘ্রই জানতে পারবে, শিখবে কিভাবে পাহাড় পর্বত থেকে, পাথর থেকে পড়াশোনা করতে হয়, শিখতে হয়। ইমাজিন হাউ ফ্যাসিনেটিং ইট ইজ, কল্পনা করো এটা কতটাই না মজার হবে। Every little stone that you see lying in the road or on the mountain side may be a little page in nature's book and may be able to tell you something if you only knew how to read it. প্রত্যেকটা পাথর যেগুলো রাস্তায় ঘাটে পড়ে থাকে অথবা পর্বতের পাদদেশে পড়ে থাকে, সেগুলি প্রকৃতির এক এক বইয়ের এক একটা পাতা হতে পারে, ছোট ছোট পাতা হতে পারে। সেখান থেকে যদি তুমি সেটাকে পড়তে জানো, কিভাবে পড়তে হয় যদি তুমি জানো, তাহলে সেটা অনেক কিছুই কথা বলবে। To be able to read any language, Hindi or Urdu or English, you have to learn its alphabet. হিন্দি, উর্দু অথবা ইংরেজি যে কোনো ভাষা শেখার জন্য তার যে বর্ণমালা আছে সেগুলোকে শিখতে হয়। So also you must learn the alphabet of nature before you can read her story in her books of stone and rocks. ঠিক সেই রকমই তার গল্প পড়ার জন্য
তোমাকে তার প্রকৃতির যে বর্ণমালা রয়েছে সে বর্ণমালাগুলো তোমাকে জানতে হবে, শিখতে হবে। ইভেন নাও পারহ্যাপস ইউ নো এ লিটিল হাউ টু রিড দিস। If you see a little round shiny pebble, does it not tell you something? যদি তুমি একটা চকচকে ছোট পাথর দেখো, এটা কি তোমাকে কিছু বলে না? এটা থেকে কি তুমি কিছু বুঝতে পারো না বা বলে না? How did it get round and smooth and shiny without any corners or rough edges? এটা কি করে এতটা মসৃণ হলো, কোনো রকম কোণ এবং এবড়ো-খেবড়ো ছাড়াই? If you break a big rock into small bits, each bit is rough and has corners and rough edges. যদি তুমি একটা বড় পাথরকে ভাঙো, প্রত্যেকটা টুকরো খসখসে হবে, কোণাযুক্ত হবে। It is not at all like a round smooth pebble. এটা একটা গোলাকার মসৃণ কোনো পাথর হবে না। How then did the pebble become so round and smooth and shiny? কিভাবে তাহলে এতটা চকচকে হলো? It will tell you its story if you have good eyes. যদি তোমার ভালো চোখ থাকে, তুমি দেখতে পাবে, বুঝতে পারবে, to see that and ears to hear it. It tells you that once upon a time, it may be long ago, it was a bit of rock. এটা একটা পাথরের অংশ ছিল অনেক দিন আগে। Just like the bit you may break from a big rock or stone with plenty of edges of corners. যেভাবে বড় পাথর ভেঙে অনেক টুকরো তৈরি হয়, খসখসে, এবড়ো-খেবড়ো, ঠিক সেই রকমই। Probably it rested on some mountain side. সম্ভবত এটা কোনো পর্বতের পাশে পড়েছিল। Then came the rain, বৃষ্টি আসলো and washed it down to the little valley. এবং ছোট্ট উপত্যকায় বহন করে নিয়ে গেল। Where it found a mountain stream, যেখানে একটা পাহাড়ি ঝর্ণা মধ্যে গিয়ে পড়ল। Which pushed it on and on till it reached a little river, যেটা এটাকে ঠেলতে ঠেলতে একটা ছোট্ট নদীতে নিয়ে গেল। And the little river took it to the big river, ছোট্ট নদীটি এটাকে আবার একটা বড় নদীতে নিয়ে গেল। And all the while it rolled at the bottom of the river and its edges were worn away and its rough surface made smooth and shiny. এবং এইভাবে নদীর তলদেশে গড়াতে গড়াতে তার যে এবড়ো খেবড়ো অংশগুলো ছিল সেগুলো ক্ষয়ে যায় এবং এটা একটা মসৃণ এবং চকচকে রূপ নেয়। So it became the pebble that you see. এই যে পাথরটা তুমি দেখছো, এই পিবেলটা অর্থাৎ নুড়ি পাথরটা, এটাই সেই পিবেল। Somehow the river left it behind and you found it. নদী এটাকে পরিত্যাগ করে গেছে এবং তুমি খুঁজে পেয়েছো। If the river had carried it on, যদি নদী এটিকে বহন করে নিয়ে যেত, it would have become smaller and smaller till at last it became a grain of sand, বালির টুকরো হয়ে যেত, and joined its brothers at the seaside to make a beautiful beach where little children can play and make castles out of the sand. অর্থাৎ যদি নদী এটিকে বহন করে নিয়ে যেত তবে সেটা ছোট ছোট হতে হতে বালির দানায় পরিণত হতো এবং সমুদ্রের উপত্যকায়, সমুদ্রের উপকূলে শোভা বাড়াতো এবং যেখানে কিনা শিশুরা খেলা করত এবং বালি দিয়ে দুর্গ তৈরি করত। If a little pebble can tell you so much, যদি একটা ছোট্ট নুড়ি পাথর এতটা কিছু বলতে পারে, how much more could we learn from all the rocks and mountains and the many other things we see around us. তাহলে বড় বড় পাথর এবং পাহাড় পর্বত আমাদেরকে কতই না কিছু বলতে পারে। হ্যাঁ, তাহলে এবার আমরা অ্যাক্টিভিটি 5 করব। কি করতে বলেছে? ট্রু ফলস। ফেয়ারি টেলস আর রিচ ইন ইমাজিনেশন, এটা ঠিক।
উই হ্যাভ নো মিনস টু নো অ্যাবাউট দি ফার অফ ডেস, এটা ফলস। দি অ্যালফাবেট অফ নেচার ইজ লাইক, এটা ফলস। উই ক্যান লার্ন এ লট অ্যাবাউট আওয়ার ওয়ার্ল্ড ফ্রম দি রিভার্স অ্যান্ড দি মাউন্টেন্স, ঠিক। এবার সাপোর্টিং স্টেটমেন্টগুলো তোমরা দেখে নাও বইয়ের মধ্যে। এই যে এ নম্বর, উই কুড ইমাজিন এনিথিং উই ওয়ান্টেড টু, অ্যান্ড এখান থেকে এই ফ্যারি টেলস পর্যন্ত। বি নম্বর এটা, উই হ্যাভ রক্স থেকে এই অ্যানিমেলস পর্যন্ত। এই যে সি নম্বর হচ্ছে এইটা সাপোর্টিং স্টেটমেন্ট, ইউ ক্যান রিড থেকে এই যে রক্স পর্যন্ত। ডি নম্বর সাপোর্টিং স্টেটমেন্ট এইটা, এখান থেকে এই পর্যন্ত। এবার আমরা অ্যাক্টিভিটি 6 এগুলো করতে লাগবে শূন্যস্থান পূরণ। নো বুক কুড হ্যাভ বিন রিটেন ইন ওল্ড টাইমস বিকজ men did not exist. To be able to read any language, one has to learn its alphabet. A small people was definitely a part of a rock. On the beaches at the seaside, little children can play and make castles out of the sand. The activity 6, A number, B number, C number, D number. Activity 7, fill in the statement দেওয়া আছে, কারণ লিখতে হবে। ফেয়ারি টেলস নিড নট বি ট্রু, সত্য হওয়ার প্রয়োজন নেই। এ পিস অফ রক লুকস ডিফারেন্ট ফ্রম পিপল, এক টুকরো পাথর একটা ছোট্ট নুড়ি থেকে আলাদা রকম দেখতে। এ বিট অফ রক ফ্রম সাম মাউন্টেন সাইড রিচেস এ লিটিল ভ্যালি, এক টুকরো পাথর মাউন্টেন থেকে পর্বতমালা থেকে উপত্যকায় গিয়ে পৌঁছালো। অল পিপলস, কারণটা কি লিখতে হবে। অল পিপলস ডু নট বিকাম স্যান্ড, সমস্ত নুড়ি পাথর বালি হয় না, কারণটা লিখতে হবে। তো এখানে খাতার মধ্যে করেছি, তোমরা দেখে নাও। অ্যাক্টিভিটি 7, নাম্বার 1, ইট উড নট বি বেসড অন এনি ফ্যাক্টস দ্যাট উই হ্যাড সিন। 2 নম্বর, ইট ইজ রাফ অ্যান্ড হ্যাজ কর্নার্স অ্যান্ড রাফ এজেস। দি 3 নম্বর আছে দি রেইন ওয়াশড ইট ডাউন। 4 নম্বর হচ্ছে সামহাউ দি রিভার লেফট ইট বিহাইন্ড। অ্যাক্টিভিটি 8, প্রশ্নগুলো দেখো। হুইচ আর দি থিংস অ্যারাউন্ড আস দ্যাট টেল আস অ্যাবাউট দ্য আর্টস আর্লি টেল, কোন কোন জিনিসগুলি পৃথিবীর গল্প বলে। হোয়াই ডাজ দি পিপল হ্যাভ এ স্মুথ সারফেস, একটা নুড়ি পাথরের কেন মসৃণ পৃষ্ঠদেশ, মসৃণ দেখতে এক কথায়। হাউ ডাজ দ্য পিপল বিকাম গ্রেইনস অফ স্যান্ড, কীভাবে বালির কণায় রূপান্তরিত হয় পিপল। হোয়াট ডাজ দি অথার মিন বাই দি গ্রেট বুক অফ নেচার, বলতে কবি লেখক কি বুঝিয়েছেন। তো তোমাদের উত্তরগুলো এই খাতার মধ্যে করেছি, দেখে নাও। Rocks, mountains, seas, stars, rivers, deserts, and fossils of old animals are the things around us that tell us about the earth's early tale. B number, a people rolled at the bottom of the river and its edges were worn away and its rough surface made smooth and shiny. C number, if the river had carried a pebble on, it would have become smaller and smaller till at last it became a grain of sand. D number আছে, the great book of nature means the nature itself, which consists of rocks, mountains, seas, stars, rivers, deserts, and fossils of old animals.
এখানে দেখো রিঅ্যারেঞ্জ করতে বলেছে সেন্টেন্সগুলোকে, তো তোমাদের সুবিধার্থে করে দিয়েছি, তোমরা দেখে নাও। 2 6 4 1 5 3, 2 6 4 1 5 3। এখানে দেখো এ কলমের সঙ্গে বি কলম মিল করতে হবে মানের। ফ্যাসিনেটিং মানে কি, একটা করে দেওয়া আছে, ভেরি ইন্টারেস্টিং অর চার্মিং, মিয়ারলি, অনলি অর জাস্ট, ফর্চুনেটলি, সৌভাগ্যবশত, লাকিলি 3 নম্বর। আচ্ছা, অ্যালফাবেট বর্ণমালা, এই যে দি সেট অফ লেটার্স ইন এ ল্যাঙ্গুয়েজ। সারফেস পৃষ্ঠদেশ, সারফেস 5 নম্বর। এই যে টপ ভিজিবল সাইট, ওর্ন ক্ষয়ে যাওয়া, বিকেম ড্যামেজড বাই ইউজ 6 নম্বর। তাহলে 4 5 6 2 3 1। এরপরে আছে কি, রিপ্লেস দি আন্ডারলাইন ওয়ার্ডস উইথ সুইটেবল অপোজিট ওয়ার্ডস ফ্রম দি বক্স। এই বক্সের মধ্যে অপোজিট ওয়ার্ড মানে বিপরীত শব্দ দেওয়া আছে, এগুলো দিয়ে এই যে দাগ দেওয়া আছে, হ্যাঁ, এগুলোকে চেঞ্জ করতে হবে, রিপ্লেস করতে হবে। তো আর্লি কী হবে, আর্লি হয়ে যাবে লেট, এটা হয়ে যাবে লেট, লেট। এটা হ্যাপি হয়ে যাবে স্যাড, শি ইজ লুকিং ভেরি, এটা হয়ে যাবে স্যাড। এটা স্মুথ, এটা হয়ে যাবে রাফ, খসখসে। যতীন ফাউন্ড খুঁজে পাওয়া হিজ পেন্সিল বক্স, ফাউন্ড এটা হয়ে যাবে লস্ট, LOST হারিয়ে ফেলা। স্মিতা লার্ন টু সাবস্ট্রাক্ট, সাবস্ট্রাক্ট হচ্ছে বিয়োগ, সাবট্রাক্ট হচ্ছে বিয়োগ, সাবট্রাক্ট হচ্ছে বিয়োগ, তাহলে কী হবে অ্যাড, অ্যাড কই, অ্যাড, চুপ। এখানে দেখো ঊর্ধ্বকমার ব্যবহার দেওয়া আছে, ঊর্ধ্বকমার ব্যবহার কোথায় কোথায় হয়। এখানে আর্টস সার্ফে, আর বুকস ফর দি আর্টস আর লিস্টেড, আর্টস পৃথিবীর সম্পর্ক বোঝাচ্ছে, আর্টস পৃথিবীর, হ্যাঁ, রিড অ্যাবাউট ইট ইন আদার পিপলস বুকস, আদার পিপলস অন্য লোকের, নেচার্স বুক প্রকৃতির, তো এখানে অ্যাপোস্ট্রফি এস এইভাবে বসেছে। এরপরে দেখো আর কোথায় কোথায় বসে, শো দি অমিশন অফ এ লেটার অর লেটার্স ইন এ ওয়ার্ড, এভার, EVER, এভার, এই এভার কথাটাকে আমরা অ্যাপোস্ট্রফি ER লিখলাম, অর্থাৎ মাঝের যে ভিটা এটা ড্রপ হয়ে গেল, অ্যাপোস্ট্রফি ER, এটার কথার অর্থ হচ্ছে এভার। ঠিক একই রকমভাবে অ্যাপোস্ট্রফি ER, এটার অর্থ হচ্ছে ওভার। অনারেবল, এত অনারেবল বানানটাকে এত বড় না লিখে HON অ্যাপোস্ট্রফি BLE, HON অ্যাপোস্ট্রফি BLE, তাহলে মাঝখানে OUR বাদ গেল। এরপরে কি আছে, ফর্ম দি প্লুরাল অফ লেটার্স অ্যান্ড ফিগার্স, ডট ইউর আইস, আই হচ্ছে এখানে একটা লেটার বর্ণ, সেটা যদি অনেকটা আই হয় তাহলে এখানে অ্যাপোস্ট্রফি একের বেশি, অ্যান্ড কাট ইউর টিস, টি অ্যাপোস্ট্রফি এস। একই রকমভাবে অ্যাট 3/4, চারটা যদি 3 হয় তাহলে তিনটে যদি 4 হয় তাহলে 3/4, 5/2 এরকম করে প্লুরাল নাম্বারের ক্ষেত্রে। ইন্ডিকেট পজেশন, বানিস মাদার, বাণীর মা। এরপর হচ্ছে ক্রিয়েট শর্টেন্ড অর কন্ট্রাক্টেড ফর্মস, শর্ট করা, ডু নট না লিখে ডোন্ট, DON অ্যাপোস্ট্রফি T, ওটা উঠে গেল। আই হ্যাভ না লিখে আই অ্যাপোস্ট্রফি VE, এরগুলো এরকমভাবে অ্যাপোস্ট্রফির ব্যবহার হয়ে থাকে। এই প্যারাগ্রাফটা পড়তে হবে এবং কোথায় কোথায় অ্যাপোস্ট্রফির ব্যবহার হবে সেগুলো ব্যবহার করতে হবে। ঠিক একরকমভাবে এইটাকে লিখতে হবে কোথায় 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 কন্ট্রাক্টেড করা যাবে, অর্থাৎ সেন্টেন্সগুলোকে ছোট করা যাবে, সেখানে ছোট করে লিখতে হবে। যেরকম আই অ্যাম আছে, তাহলে আই অ্যাপোস্ট্রফি এম। ইউ হ্যাভ টু লার্ন ইটস অ্যালফাবেট, এটার বর্ণমালা, বর্ণমালা নাউন, তাহলে নাউনের আগেই বসেছে ইটস, তাহলে ইটসটা হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ হিসেবে বসছে।
ইউ ক্যান রিড হার স্টোরি, তার গল্প। স্টোরিটা নাউন, তা হারটা এখানে অ্যাডজেক্টিভের মতো বসছে। ইন হার বুকস, একই রকমভাবে তার বই। তো এখানে ইটস আর হার অ্যাডজেক্টিভের মতো বসছে, তো এগুলোকে বলা হচ্ছে পজিটিভ অ্যাডজেক্টিভ। মাই, আওয়ার, দেয়ার, ইউর, হিজ, হার, এগুলো হচ্ছে পজিটিভ অ্যাডজেক্টিভ। এরপর আছে কি, উই ওয়ান্ট টু নো সামথিং অ্যাবাউট দি স্টোরি অফ দিস ওয়ার্ল্ড অফ আওয়ার্স, আমাদের পৃথিবীর সম্পর্কে। আওয়ার্সের পরে কিন্তু কোনো নাউন নেই, কিন্তু এটা একটা আওয়ার্স, আমাদের একটা পজিশন বোঝাচ্ছে। তো এরম ক্ষেত্রে আওয়ার্স, অফ মাইন্ড আমার, আর ইয়োর্স তোমাদের, তো এগুলো হচ্ছে পজিটিভ প্রোনাউন, এগুলোকে বলা হচ্ছে পজিটিভ প্রোনাউন। তাহলে আগের রুলগুলো হচ্ছে পজিটিভ অ্যাডজেক্টিভ, আর এগুলো হচ্ছে পজিটিভ প্রোনাউন। তো প্রোনাউন, পজিটিভ অ্যাডজেক্টিভ এবং পজিটিভ প্রোনাউন এখন করতে হবে। আই, মাই, তাহলে কী হবে মাইন। উই, আওয়ার, আওয়ার্স। ইউ, ইয়োর, ইয়োর্স। হি, হিজ, হিজ। she, her, hers. It, its, its. They, their, theirs. বুঝতে পেরেছো তোমরা? কোথায় কোথায় পজিটিভ প্রোনাউন আর কোথায় কোথায় পজিটিভ অ্যাডজেক্টিভ বসবে তোমরা দেখে নাও। yesterday I forgot to take back my pen from সুনীলের কাছ থেকে আমার কলম। I gave him it, আমি এটা তাকে দিয়েছিলাম in the class because he did not bring his. The little girl has torn her clothes, but why are her clothes dirty? Asked the mother. We have our clothes from while playing outside, they said. এখানে দেখো কিভাবে একটা পার্সোনাল লেটার লেখা হচ্ছে। যে লিখবে তার ঠিকানাটা এখানে লিখতে হবে। আর বন্ধুকে যেহেতু লিখছে, তো মাই ডিয়ার নির্মল বন্ধুর নামটা, তারপরে বন্ধু সম্পর্কে লিখছে আই হোপ ইউ অল আর ফাইন, আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। লেট মি শেয়ার এ হ্যাপি নিউজ উইথ ইউ, তোমার সঙ্গে একটা খুব ভালো সংবাদ শেয়ার করা যাক। মাই ব্রাদার অ্যান্ড আই অ্যালং উইথ আওয়ার পেরেন্টস আর গোয়িং অন এ ট্যুর অফ রাজস্থান নেক্সট মান্থ, পরের মাসে রাজস্থান ট্যুরে যাব। ইট উইল বি গ্রেট ইফ ইউ জয়েন আস, যদি তুমি আমাদের সঙ্গে যোগদান করো দারুণ ব্যাপার হবে। অ্যালং উইথ ইয়োর পেরেন্টস, তোমার বাবা মার সঙ্গে। প্লিজ রাইট ব্যাক টু মি অ্যাজ সুন অ্যাজ পসিবল সো দ্যাট মাই ফাদার ক্যান টেক নেসেসারি অ্যারেঞ্জমেন্টস, তাড়াতাড়ি করে জানাও লিখে, যাতে করে আমার বাবা প্রয়োজনীয় ব্যবস্থা করতে পারে। ইয়োর লাভিং ফ্রেন্ড, শুধু নামের প্রথমটা লিখতে হয়, যে লিখছে, এখানে টাইটেল দেওয়ার দরকার নেই। তারপর হচ্ছে যে ঠিকানায় পাঠানো হবে সেই ঠিকানাটা এরকম করে বক্সের মধ্যে লিখতে হবে। তো আজকের মতো বন্ধুরা এইটুকুই। আগামী পর্বে আবার দেখা হবে নতুন টপিক নিয়ে। ভালো লাগলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো।